Santosh Mitra square. Santosh Mitra square. Sound like that. সামনে দাঁড়িয়ে আছি আর দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু এখানে তিরুপতি বালাজি লাইটিং দেওয়া। আমরা লাইটিং দেখে কিন্তু বুঝতে পেরে গেছি যে আমরা কোথায় এসেছি। এস আমরা কিন্তু এসেছি বালাজি মন্দিরে, তিরুপতি বালাজি মন্দিরে, সেটা কিন্তু আবার কলকাতায়। তো আজকে আমরা চলে এসেছি আর আমরাও দেখবো, তোমাদেরও দেখাবো, চলো। আগের বছর কিন্তু আমাদের শ্রীভূমি চমক দিয়েছিল ডিজনিল্যান্ড, আর এবারে চমক দিয়েছে হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। প্রবেশ করে ফেলেছি শ্রীভূমির পথে, আর সামনেই সে বিবেকানন্দর মূর্তি।
কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একেবারে সামনেই দাঁড়িয়ে আছি বলতে চলে। আমাদের ঠাকুর দেখা কিন্তু মোটামুটি আজকের মতো কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু বাজে প্রায় রাত 3:17। একদমই 3:17। তোমরা বুঝতে পারছো আমরা আজকেও সারা রাত জাগা। এখন বাড়ি যাব। তো যাই হোক সেটা বাদ দাও। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি। সাথে থেকো, সঙ্গে থেকো আর আরামেকে দেখতে থাকো। টাটা।